সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। খাদ্য রং চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো সমুদ্রের কাকিলা মাছ অথবা কাইকা মাছ ভুনা। তো মাছটি কিভাবে ভুনা করেছি আমি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন তাহলে দেখে নেই। কাকিলা অথবা কাইকা মাছ যাই হোক, সমুদ্রের এই মাছটি আমার ভীষণ পছন্দ। এই মাছটি খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এই মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই কাইকা মাছ রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এটি স্পেশাল একটি মশলা। এটি যে কোনো মাছের তরকারি অথবা মুরগির মাংস তরকারিতে দিয়ে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ এবং শুকনো মরিচগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। আমি তেজপাতাটাকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখানে কিন্তু আস্ত জিরে দিলে কিন্তু এটার ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হবে। আমি কিন্তু ভিডিও করার আগেই জিরাটাকে ভেজে নিয়েছিলাম, তো সেজন্য দেখাতে পারছি না। আমার হঠাৎ করেই মনে হলো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো তারপরে আমি ভিডিওটা করেছি, সেজন্য আমি এখানে জিরা দিইনি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং জিরা এবং পেঁয়াজ বেরেস্তা যে করে নিয়েছি এবং তেজপাতা শুকনো মরিচ সবগুলো একসাথে আমি পাটায় বেটে নেব। তো এখন আমি মাছটি রান্না করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। যেহেতু পেঁয়াজ দিয়েই ভুনো করব, তাই পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। তো পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি শুকনো মশলা অ্যাড করব। তার জন্য সামান্য পরিমাণে কিছুটা পানি দিয়ে নিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মাঝারি আঁচে আছে। তো এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। তো এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো কিন্তু ভেজে নেইনি। এই মাছগুলো এভাবেই রান্না করলে কিন্তু বেশি টেস্টি হয়ে থাকে। তো এবার সমস্ত মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তো এইভাবে আমি মাছগুলোকে কষিয়ে নেব। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে কষিয়ে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি খুলে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাছগুলো আমি খুবই আলতোভাবেই কিন্তু মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি।
এইভাবে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলোকে কষিয়ে নিব খুবই আলতো হাতে নাড়াচাড়া করে। তো এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি এবং সমস্ত মশলাগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা নতুন করে যে পানিটা দিলাম, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা। তো আমি আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিক দিয়ে কিন্তু আমি যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি পাটায় বেটে নিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যখন খুব ভালো করে বলক চলে এসেছে, এখন এর মধ্যে আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করব। তার আগে আমি হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা চামচের মতো আমি মশলা এখানে অ্যাড করব। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এখান থেকে খুবই সুন্দর একটি স্মেল আসবে এবং এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকবে। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই মশলাটি শুধু এই মাছের জন্য নয়, যে কোনো মাছের মধ্যেই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা মুরগির মাংসের মধ্যেও কিন্তু ব্যবহার করতে পারবেন। তাতে করে আপনার রান্নার টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যাবে। তো এরই মধ্যে কিন্তু আমার মাছ ভুনাটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঝোলটাকে একেবারে শুকিয়ে নিয়েছি, যেহেতু ভুনা করেছি। তো আমি একটি বাটির মধ্যে বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এই মাছগুলো এভাবে রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আবারও হাজির হব মজার মজার রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।